হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। তো আজকে আমরা কিছু মেডিসিন নিয়ে কথা বলবো, যেটা আমাদের এই ওয়েদারে যাদের খুব নাক থেকে হঠাৎ করে জল ঝরছে, হাঁচি হচ্ছে, ঠান্ডা লাগছে, তো তাদেরকে বলবো আপনারা এই মন্টিনা এল অ্যারিস্টো কোম্পানির খুবই কম দামের একটা মন্টিলুকাস লিভোসেট্রিজিন, এটার কম্পোজিশন মন্টিলুকাস লিভোসেট্রিজিন হাইড্রোক্লোরাইড দেখতে পাচ্ছেন। খুবই কম দামের এটা, মাত্র এটার দাম আপনার 84। তো আপনারা এইটা একটা করে রেগুলার ইভিনিংয়ে অথবা বেড টাইম আপনারা একটা করে খেতে পারেন। তাতে আপনাদের নাক থেকে জল পড়া, হাঁচি হওয়া এগুলো কমে যাবে। মন্টিনা এল ছাড়াও মার্কেটে প্রচুর ব্র্যান্ডের মন্টিলুকাস লিভোসেট্রিজিন আছে, যেমন মন্টের এলসি, মন্টেক এলসি, আরও বিভিন্ন জিনিস আছে কোম্পানির, সেগুলো অনেকটাই দাম। তো আপনারা যদি কমের মধ্যে ব্র্যান্ডেড চাইছেন, তাহলে আপনারা এই মন্টিনা এল ট্যাবলেটটা খেতে পারেন। তাতে আপনাদের নাক থেকে জল পড়া এবং সর্দি বা হাঁচি কমে যাবে। এছাড়া যাদের খুব সাথে নাক থেকে জল পড়া, সর্দি হওয়ার সাথে খুব শুকনো কাশি হচ্ছে, তারা এই অ্যালেক্স সিরাপটা খেতে পারেন। এটার মধ্যে ডেক্সামেথারপান আছে, হাইড্রোক্লোরাইড আছে, ক্লোরফেনামাইন আছে। তো আপনারা এটা খেতে পারেন যাদের শুকনো কাশি হচ্ছে। দামটা একবার দেখে নেবেন, 154। এছাড়া যাদের একটু ওয়েট কাফ, মানে যাদের একটু কফ আছে এবং একটু শ্বাসকষ্ট হচ্ছে, তারাই সেই সেম অ্যারিস্টো কোম্পানির একটা হয় অ্যামরোডিল এস সিরাপ, অ্যামরোক্সল হাইড্রোক্লোরাইড অ্যান্ড সলবুটামল সিরাপ। যাদের একটু বুকে কাফ আছে বা শ্বাসকষ্ট হচ্ছে, মাত্র 39 টাকা দাম এটা। এই সিরাপটা আপনারা খেতে পারেন। বড়রা 10 ml করে থ্রাইস ডেলি, আর ছোটো বাচ্চারা 5 ml করে থ্রাইস ডেলি। তাহলে আপনারা বুঝে গেছেন নিশ্চয়ই, আশা করি। এটা হচ্ছে ড্রাই কাফের আর এটা হচ্ছে ওয়েট কাফের, দুটোই সেম ডোজ। তো আপনারা খেয়ে দেখতে পারেন। যদি কারোর দরকার হয়, অবশ্যই আপনাদের ডক্টরের পরামর্শ নিয়েই খেতে পারেন। তো এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের সাথে আরও শেয়ার করুন, যাতে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসে এবং খুব তাড়াতাড়ি তাদের কাছে পৌঁছায়। টাটা।